আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি নতুন একটা জিনিস দেখাবো, আশ্চর্য একটা জিনিস। ফাইবার অপটিক তার কিভাবে শেয়াল কেটে দেয়। ফাইবার অপটিক তার আমার কিছু দিন যাবৎ আমার এই যে ধানের জমির মাঝখান দিয়ে পড়েছিল। তো আমি বুঝতে পারি নাই, বা আমাকে কেউ সংবাদ বা খবর কেউ দেয় নাই যে ফাইবার তারটি ধানের জমিতে পড়ে আছে। তো সেই ধানের জমিতে ফাইবার তার পড়ে থাকার কারণে 2-3 দিন যাবৎ ওইভাবে চলে আর কি। তারপরে হঠাৎ করে একদিন রাতের 10টার দিকে লাইনটি চলে যায়। তো চলে যায়, আমি ভাবলাম, আমাকে পরের দিনে ফোন করলো, ভাই লাইন নাই। তো আমি ভাবলাম যে হয়তোবা হতে পারে যে নোটের কোনো সমস্যা বা কোনো এমপ্লিফায়ার বন্ধ হয়ে গেছে, কিন্তু আসলে তা হয়নি। তো আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন এখানে পোল, এই যে দেখুন আমার হাতের পাশে এখানে পোল। এই পোল দিয়ে কিন্তু আমার এখান থেকে তার চলে গেছে, যে এইটি হাতের এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এই পাশের গ্রামে, এই গ্রামে তার চলে গেছে। ওই যে সামনে একটি পোল দেখতে পাচ্ছেন, এই পোল থেকে তার জিয়ে তারটি কিন্তু খুলে যায়। জিয়ে তারটি খুলে যায় এখান থেকে এই যে এই পোলে এখানে তার আছে, এখানে যে তারটি আছে সেই তারটি এখান পর্যন্ত ঝুলে যায়। এই যে দেখুন, এই যে এই যে দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে দেখুন এই তারটি এই অবস্থায় কিন্তু ঝুলে যায়। ঝুলে যাওয়ার ফলে হয় কি, যে শেয়াল কিভাবে তারটি কেটে দেয় আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, আমি এখানে গিট্টু দিয়ে রাখছি, এই যে আপনাদেরকে দেখাই। দেখুন এখানে এটা থেতলে করে ফেলে দিয়েছে, এটা কেটে থেতলে করে দিয়েছে একদম। এই যে দেখতে পাচ্ছেন, দেখুন এটাও কেটে থেতলে দিয়েছে। তো খালি এক জায়গায় কাটে নাই, এখানে তো দেখতে পাচ্ছেন পোলের সঙ্গে আছে, এই জায়গায় কেটে দিয়েছে। এই যে দেখুন, এটা কিন্তু পোলের সঙ্গে আমার আছে। তো এখানে কেটে দিয়েছে, আবার সামনে যায় এই যে এই তারের যে ওই যে ওখানে দেখতে পাচ্ছেন দুইজন লোক কাজ করতেছে ওইখানে, ওই জায়গায় কিন্তু কেটে দিয়েছে। মানে দুই জায়গায় শেয়াল কেটে দিয়েছে। মানে শেয়ালের এই তারের ওপরে যে কি এত শত্রুতা আমি বুঝলাম না। কারণ এর আগেও আমার আরও এক জায়গায় দেখলাম যে তারটি ওই একটি গাছের সঙ্গে বাঁধাই ছিল, সে গাছ থেকে তারটি খুলে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে ওই অবস্থায় চলতে থাকে, কিন্তু হঠাৎ করে একদিন রাত্রেবেলায় লাইনটি চলে যায়। তো আমি ওখানে পরের দিনে খুঁজতে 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 গেলাম, ওখানে যায় দেখি একটা পুকুর পাড়ে ইউক্যালিপটাসের গাছ ছিল, ওই গাছের সঙ্গে আমার তারটি বাঁধা ছিল। সেই গাছ থেকে গুনাটাই জং ধরে নষ্ট হয়ে খুলে মানে ঝুলে আসছে আর কি। সেখানে কিন্তু ওই একই অবস্থা, শিয়াল কিন্তু যায় তারটি একদম থেতলে করে দিয়েছে, কেটে দিয়েছে। তো আসলে এই তারের সঙ্গে শিয়ালের যে এতটা কিসের শত্রুতা আমি বুঝি না। তো আপনারা সতর্ক থাকবেন, এই বিষয়টি আপনাদেরকে জানালাম যে আসলে শিয়াল কিভাবে তারটি থেতলো করে কেটে দেয়। মানে পড়ে থাকলে অবহেলা করবেন না, হয়তোবা মনে করবেন যে এখানে রিক্স নাই, যে কোনো কিছু সমস্যা নাই, অথচ রাত্রিবেলা কিন্তু শিয়াল এটাকে ঠিকই কেটে দেবে। তো আসলে আপনাদেরকে এই বিষয়টি জানানো প্রয়োজন মনে করলাম, বুঝায় আপনাদেরকে দেখালাম। তো চলুন দেখি ওই পাশে ওই মাথায় ওখানে কী অবস্থা করেছে, ওটাও আপনাদেরকে দেখাই একটু। তো দেখুন এই যে এই পাশটায় আপনাদেরকে দেখাই যে কীভাবে, দেখুন এই যে এই পাশটা একদম থেতলে করে দিয়েছে, এগুলো কেটে কেটে একদম। দেখুন দেখুন কি করে দিয়েছে, এগুলো কেটে কেটে চাবিয়ে কিন্তু এগুলো একদম থেতলো করে দিয়েছে। এটা একদম কেটে থেতলে দিয়েছে। আরেকটি মাথা কোথায়, ওটাও আপনাদেরকে দেখাই। দেখুন এই যে দেখুন কি অবস্থা, এটা কি রকম করে কেটে দিয়েছে। তো
আজকে এ পর্যন্তই বিদায় নিলাম। দেখা হবে পরবর্তী যে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।